আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে আমি তোমাদের এই পেপারটা দিয়ে যে মজাদার রকেটটা বানিয়ে দেখাবো সেটা তোমরা এর আগে কখনো দেখোনি। তো সবার প্রথমে আমাদের এরকম সাইজের একটা পেপার নিতে হবে। এরপর সিম্পলি এই পেপারটাকে এইভাবে রোল করে আঠা দিয়ে এটা লাগিয়ে দিতে হবে। বাকি অংশটাকে কাঁচি দিয়ে কেটে ফেলতে হবে। এরপর এটাকে হাতে এইভাবে সেট করে নিচের দিক দিয়ে জোরে মারতে হবে। তো চলো এবার দেখা যাক আমাদের এই পেপার রকেটটা কত উপরে ওঠে। কিন্তু তার আগে তোমরা যারা এখনো এই হোয়াইট কালারের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করনি তারা এখনই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দাও। ইন 3, 2, 1। আরে বাস, এটা তো অনেকটাই উপরে উঠেছে, কিন্তু আমার ডাইরেকশনটা একটু ভুল ছিল।